এই ও হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমি অনেক বেশি ভালো আছি গাইস। এখন তোমরা দেখতে পাচ্ছ আমার পিছিয়ে সব কিছু অন্ধকার, কজ এখন সময় 6:30 বাজে আর আমি এখন যাচ্ছি মালয়েশিয়ার কুয়ালালামপুর একটা জায়গায়। গাইস আমি ভাবলাম সিটির ভিতরে অনেক ব্লগ করি আর তোমরা সিটির ব্লগ দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছো, তাই ভাবলাম মালয়েশিয়ার একটা গ্রাম অঞ্চলে মানে কৃষি টাইপের কিছু দেখাই তোমাদেরকে। সো গাইস, টুডে আই এম গোনা ভিজিট ডক্টর হোস ফার্ম. So you can see there's a lot of I mean he used to give me a lot of papaya. I will show whatever is there. Let's go. ইয়ো গাইস, উই আর ইন কলাপিলা নাও। তোমরা দেখতে পারতেছো আমার পিছনে কতগুলো গাড়ি। সো আমরা অনেকগুলো মানুষ মানে এইখানে আসছি এই ফার্মটা ভিজিট করার জন্য। আসলে তোমাদেরকে আমি একটা ইনফর্ম দিতে চাই ফার্মটার ব্যাপারে। সেটা হচ্ছে এই ফার্মে তোমরা যা যা দেখতে পাবা সব কিছু অর্গানিক। সো এখানে অনেক ছোট ছোট অনেক ধরনের ফ্রুটস আছে গাইস। আর আমি এখানে আসার পরে আমার ইচ্ছা হলো বাংলাদেশে আমি যখন যাব, আই মিন ভবিষ্যতে অনেক দিনের জন্য বসবাস করার জন্য, আমি অনেক বড় একটা জমি নেওয়া, তারপরে এরকম টাইপের কিছু কি বলে এটা, মানে যে খেতি বলে, হ্যাঁ আমি খেতি করব, আমি সবজি আবাদ করব যেটাকে বাংলা বলে। তোমরা দেখতেছো এখানে গাইস পাপায়া, আই মিন এটা অনেক মিষ্টি, আই মিন ওইখানে ওনারা অনেক ফল টল কাটতেছে। সো এখন যাব, আনন্দ ফুর্তি করব আর ঘুরে ঘুরে তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। তোমরা দেখতে পারতেছো গাইস এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা আর এটার ভিতরে অনেক ধরনের ফল গাছ আছে, ফুল গাছ আছে। আর এই যে তোমরা দেখতেছো এখানে ছোট ছোট ফল, আই ডোন্ট নো হোয়াট ইজ কল, বাট অনেক ধরনের ফল আছে এখানে। আর গাছের ভিতরে ছোট একটা পেঁপে দেখো, অলমোস্ট ইয়েলো কালার হয়ে গেছে, আই মিন খাওয়ার উপযোগী হয়ে গেছে। Actually cut and eat. Yeah. Okay. Now this is nangka. Nangka. Okay, nangka. Nangka. Like this. Okay. How do you? Oh, you just serve like this? Then you cut it. Sometimes. Okay. Then like this. Oh, okay. Then like this. Oh, you just eat it. Yeah. সো গাইস তোমরা এখানে দেখতেছো অনেক ধরনের ফল, আমি অনেক ফলের নাম জানি না গাইস, আর অনেক ফল বাংলাদেশে নাই। বাট গাইস তোমরা দেখতে পারতেছো এটা হইতেছে বাংলাদেশের লেবু। আমি যখন নাসি বিরিয়ানি খাই তখন যদি এই লেবু না হয় কোনো মজা লাগে না আমার কাছে। আই মিন সরি, নাসি বিরিয়ানি না, বাংলাদেশে শুধু বিরিয়ানি বলে। আর গাইস এটা হইতেছে আরেকটা ফল। সো অনেক বড় এই জঙ্গলটা, আই মিন ফলের বাগান তোমরা দেখতে পারতেছো। গাইস আমি অনেক লাকি যে আজকের সানডে মানে আজকে হলিডেটা আমি কুয়ালালামপুরে না কাটিয়ে এরকম একটা গ্রাম্য পরিবেশ এসেছি। আর একটা গ্রামের যে একটা গ্রান, আই মিন তোমরা দেখতে পারতেছো, মানে এইসব জায়গায় আসলে না মন এমনিতেই ভালো হয়ে যায়, আমি ভাষায় বইলা বুঝাইতে পারবো না। আর সরি গাইস আমি একটু কথা বলতে হিমশিম খাইতেছি, কজ অনেক দিন যাবৎ ব্লগ করি না, এখন ব্লগ করা কমাই দিছি কজ তোমাদের সাপোর্ট নাই তার কারণে। সো একটু মানে ক্যামেরার সামনে আসলে লজ্জা তো পাই না, বাট একটু আনকমফর্টেবল মনে হয়, কোনো ওয়ার্ড খুঁজে পাই না কী বলবো ব্লগের ভিতরে। যাই হোক গাইস তোমরা দেখতে পারতেছো এত বড় একটা জমি, আই মিন কয় বিঘা কয় কাঠা, আই মিন বিঘা জমি হবো আমি নিজেও শিওর জানি না। এখানে বিভিন্ন ধরনের ফল গাছ, তারপরে যেরকম আম, পেঁপে, এখানে হইতেছে যে বাংলাদেশে ইয়ে আছে না, হলদি বলে না, হলদি টিমুরিক বলে ইংলিশে, হলদি গাছ পর্যন্ত আছে ওনারা এখানে চাষ করে। সো লেবু গাছ আছে, অনেক কিছু আছে। সো আমার অনেক স্বপ্ন, মানে এখন স্বপ্নটা জন্ম নিল বুকের ভিতরে। আমি ভিডিওটা আপলোড করব ইউটিউবে বা ফেসবুকে। বাংলাদেশে যাব একদিন, আমি করব এরকম একটা জায়গা, তারপরে আমি এত কিছু লাগাবো, সেদিন আমি মানে বলতে পারবো যে এই ভিডিওটা থেকে আমার এই স্বপ্নটা জন্ম নিয়েছিল। সো গাইস সবাই দোয়া করবো আমি যেতে বাংলাদেশ যায়া পরে ওই যে অনেক বড় একটা জমি নিয়ে এরকম চাষবাস করতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে।
কজ গাইস এগুলো সব অর্গানিক, এগুলাতে কোনো ভেজাল নাই, মেডিসিন নাই, অনেক অর্গানিকভাবে যে সারগুলো দেয় এখানে ওই সারগুলো অর্গানিকভাবে উনি নিজে তৈরি করে। সো ওনাদের সাথে তোমাদের কথা বলিয়ে দেবো একটু পরে, কারণ সবাই আমার সব বন্ধুবান্ধব এখন সবাই খাওয়াতে ব্যস্ত আছে। সো খাওয়া দাওয়া শেষ হলে আমি একটা ওনার ইন্টারভিউ নেব, দেন ওনার সাথে তোমরা দেখতে পারবা কোন লোকটা এই জিনিসগুলো মেনটেন করে। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ সবাই অনেক এনজয় করতেছে এখানে, আর উনি আমাদেরকে ঘোরা ঘোরা ফার্মটা দেখাইতেছে। সো দেখতে পাচ্ছ আমাদের সাথে অনেক লোক আসছে, অনেক। Yeah, this is very sweet. Ants, be careful. There is one yellow already. Huh? You want? Yeah, please. Orange. Can get orange. You can try. Yeah. Huh? Yeah, we like. গাইস আমি এখন আছি লেবুর বাগানে, তোমরা চারপাশে শুধু লেবু দেখবা। এখানে আমার হাতে একটা বড় লেবু, বাট এই যে ছোট ছোট গাছগুলো তোমরা দেখতেছো, এই গাছে ধরো যে সব গাছে ছোট ছোট লেবু হয় এরকম, বাট এখানে অনেক ধরনের লেবু আছে। প্লাস তোমরা দেখতে পারতেছো এখানে পেয়ারা গাছ। ও মাই গড, পেয়ারা হয়েছে দেখো, এগুলো হইতেছে পেয়ারা। সো জায়গাটা আসলে অনেক ভালো, অনেক কি বলে ওটাকে, মনোরঞ্জকর জায়গা। হাউ ইজ ইট? Try. ইজ ইট সুইট? Yeah, it's a cross between like a grapefruit and an orange. Macam tak? Oh, this one is the small version kat Ipoh like that, pomelo. It's like sweet, that. right? Yeah, called mini pomelos. Oh, This is another type of ginger. This is called black turmeric. You can eat the seed. show how you eat it. You wanna go to YouTube, yeah? What's circulated? You have to dig the Not this one. This one is finished. It's not nobody, everybody finish eating, take back home. Come, we do vlog. We do vlog. No, I don't want to talk. Why? Take back home, keep the tappa. No, how is my new camera? But you are recording. It's recording. Wow. It's a new GoPro 12 Pro. No, not Pro actually. It's called GoPro 12. So you take no? You recorded already, huh? Yo, what's up, guys? Guys, I'm with Dr. Ho now. You guys seen the beautiful video of the fruits and all this. So he is the owner of this place. So Dr. Ho, I like to know, how did you think different way that you don't want to work with chemical and you want to make all the fruits by organic, organic way? Because people are not thinking about they just want to plant something and put a chemical and they want to get fruits as soon as possible, Yeah. and then to get. But why you are different? Yeah, I think I come to this realization that food is the most important ingredient to ensure our high quality of life. Because if you eat tainted food or poison food, and then you are actually poisoning your body. Right. And eventually you become sick. Right. So therefore, we should not put poison into our food. Yeah. So it may not kill you today, Yeah. but eventually it Yeah. cause you health problem. Wow. So Dr. Ho, what is the message you want to give for Bangladesh farmer? Because we have a lot of farmer in my country. Just give them a small message. Because as a farmer, Yeah. I think the job is very important because you are providing food Yeah. and you are providing medicine. Yeah. Food is really medicine. Yeah. So if you already tainted your medicine with poison, Yeah. actually you are not helping
Yeah. the people they are selling the product to. So because you are going to cause health problem, Right. because they eat the food that you produce. Yeah. So therefore, I will encourage the farmer Yeah. to really provide good quality food Right. to your customer. Right. Yeah, because that is the part and parcel of the duty of the farmer. So it's just not a job, because really you are taking care of people's health. It's like doctors, you know. Right. And then you ensure that they get the right nutrients Yeah. and the right quality, so that your customer will be happy and will thank you. Yeah. Now, of course, there will be a lot of problems about who is going to pay for it, Yeah. and how are you going to receive your income. Yeah. But I believe if you consistently provide good quality food as medicine, Yeah. the income will come naturally, because you will be known to be an honest farmer, that you provide quality food Right. to ensure people's health. It's not just producing any other food, you know, but you produce special high quality food that strengthen people's health. See? Thank you very much. Thank you. Thank you to Yeah, you're thank you welcome. for coming to my video, Thank you. and thank you for And watching, good luck, guys. gang. Take care. Bye bye. Bye. Bye bye. সো গাইস, তোমরা দেখতে পারলে আমি ওনার সাথে মাত্র কথা বললাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা যদি আরও নতুন নতুন বিষয় জানতে চাও মালয়েশিয়াতে, যেহেতু আমি এখন বর্তমানে মালয়েশিয়াতে আছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। বাই।